হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওয়েলকাম টু বিবি ব্লগ। আজকে আমাদের দুই ভাগ্নি কাঁকড়া প্রতিযোগিতা নিব, ঠিক আছে? দেখব কে সুন্দর করে খেতে পারে এবং কে ফার্স্ট হয়। আমাদের সঙ্গে থাকুন, আমাদের বিবি ব্লগের সঙ্গে থাকুন, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের তো কুকিং শেষ করলাম। এখন খাবারের পার্টটা। এই যে কিছু রুটি পরোটা বানাইছি, সাথে এই যে ইয়ামি, ইজন্ট ইট লুক সো ইয়ামি। আসলে খুবই খুবই টেস্টি একটা জিনিস, যেটা লুকসটাই বলে দিচ্ছে যে এটা খুবই টেস্টি হবে। আর আমি যেহেতু রান্না করছি, ভালো হওয়াটা তো মাস্ট, ইট শুড বি গুড অ্যান্ড টেস্টি। অ্যান্ড ছোট বোনও টেস্ট বলবা যে অ্যাকচুয়ালি কেমন হয়েছে। আর তাহলে খাবারটা আমরা স্টার্ট করি। নিয়েছো? একটু ওই যে গ্রেভি গুলো নাও, কারণ গ্রেভি ছাড়া তো আর পরোটা ভালো লাগবে না। শুরু করলাম কিন্তু। ওকে, বিসমিল্লাহ। অ্যাকচুয়ালি টু টেস্টি। এরকম আপনারাও ক্র্যাব ট্রাই করেন, যারা ট্রাই করেন নাই। আমি এটা বলতে পারবো যে আপনাদেরও ভালো লাগবে। কাঁকড়া শরীরের জন্য অনেক উপকারী এবং হেলদি। যদিও যাদের যাদের হচ্ছে কোলেস্টেরল বেশি দেন তাদের জন্য তারা অ্যাভয়েড করা উচিত, আদারওয়াইজ হেলদি রাইট। ঠিক আছে, জোরে খাও একটু। পা কোনদিন পা ধরো, বড় পাটা। ভিতরের যে মাংসটা খুবই টেস্টি, সেটা সহকারে একদম প্রপার কুক হয়েছে। আর ওটার ভিতরে যে সব মশলা এন্ড সল্ট যে খুবই ভালো মতো মিক্সড হয়েছে, এটা বোঝা যাচ্ছে। খাবার রিয়াকশন বলো, কেমন ফিনিশিং বলো। মানে অসম্ভব ভালো। আর এটা হলো কাঁকড়ার সবচেয়ে টেস্টি পার্ট, কাঁকড়ার মিডল। এই জায়গাটায় সবচেয়ে বেশি মাংসটা থাকে। এটা অনেক সফটও হয়। আর আমাদের ক্র্যাবটা যেমন ক্রাঞ্চি হয়েছে তেমন খুবই সফট। আর একটা খাবার হবে আর সফট ড্রিঙ্কস হবে না, সেটা হয় না। এটা আমাদের সফট ড্রিঙ্কস। খাবার শেষ হলে আমরা এখন সফট ড্রিঙ্কস খাবো। দেন মানে একটা মানুষের দিন ভালো যাওয়ার জন্য এরকম একটা খাবারই যথেষ্ট। সো আমি কিন্তু আজকে একটা চ্যালেঞ্জ নিয়েছি। আজকে মামারা কেউ ভিডিওতে আসেনি, আমি আর আমার বোন আসছি। আমি বলছি আমরা আসলে তোমাদের ভিউয়ার্স বাড়বে। প্লিজ আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করুন এন্ড আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে আরো উৎসাহ দেন যাতে আমরা আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও ক্রিয়েট করতে পারি। আর আপনাদের সহযোগিতাটাই হলো আমাদের কাছে এখন সবচেয়ে বড় পাওনা। তো আমাদের হার্ডওয়ার্ক গুলো যাতে পে অফ করে, সেই হেল্পটুকু আপনারা করেন। ভালো থাকেন। আল্লাহ হাফেজ।